আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে হিটাচি ব্র্যান্ডের 2 টনের একটি এসিটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং নতুনের মতনই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখতে পাচ্ছেন কোনো স্ক্র্যাচ নেই এবং একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আউটডোরটিও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই এসিটি যদি আপনারা নিতে চান তাহলে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আমাদের নাম্বার নিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন। তো বন্ধুরা, আরও একটি কথা বলে নিতে চাই, এসিটি যদি সেল হয়ে যায় তাহলে কিভাবে বুঝবেন? এসিটি যদি সেল হয়ে যায় তাহলে অবশ্যই ডিসক্রিপশন থেকে আমাদের নাম্বারটা আমরা রিমুভ করে রাখবো। যদি ডিসক্রিপশনে আমাদের নাম্বার না পান তাহলে ভাববেন এসিটি সেল হয়ে গিয়েছে। তো এই এসিটি আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র 28,000 টাকায়। মাত্র 28,000 টাকায় 2 টনের এই এসিটি নিতে পারবেন। আমি আপনাদের একটু চারপাশটায় আমি একটু দেখাচ্ছি, আপনাদের দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু ডিসপ্লেটা এখানে হিডেন ডিসপ্লে, আপনার লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু ডিসপ্লেটা অটোমেটিকলি ভেসে উঠবে। এবং এই পাশটা আমি একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এবং এই পাশটাও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে। একটু কন্ডেন্সারটি একটু দেখাই, দেখতে পাচ্ছেন কন্ডেন্সারও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এটার সাথে যা পাবেন, এটার সাথে অরিজিনাল যে রিমোটটা, এই অরিজিনাল রিমোটটা পেয়ে যাবেন এবং অরিজিনাল ডিসপ্লেটা পেয়ে যাবেন। তো এই এসিটা একদম ফুল রানিং, একদম ফুল রানিং আছে, কোনো প্রবলেম নেই, সব কিছু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো যদি নিতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।